হ্যালো সবাইকে, তো সবাই কেমন আছো? আর আজ আমরা যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, দেরাদুন, মানে আমাদের এডুকেশনাল ট্যুরের জন্য। এই যে আমরা সবাই বেরিয়ে পড়ি, দেখো পেছনে সবাই আছি। আর আমরা বাসের কাছাকাছি চলেও এসেছি। সবাই প্রায় তোমার বাসও ছেড়ে দেবে, কারণ আমাদের 2টোর সময় ট্রেন আছে। এই যে দেখো পেছনে সবাই এখন আসে ব্যাগ নিয়ে। আমাদের 3 দিনের ট্যুর আছে। এই যে দেখো সামনে সামনে দেখো আমরা চলে এসেছি স্টেশনে। আর এই পেছনে একটা ট্রেনও চলে যাচ্ছে। আর এখানে এই যে দেখো আমরা সবাই আছি। এখন ট্রেনের জন্য ওয়েট করতে হবে, কারণ অনেকটা আগে এসে গেছি তার জন্য। আর ওখানে কিছু না আছে, ওই যে পেছনটাতে, ওই যে ওখানটাতেও কিছু না আছে, কারণ এখানটাতে সবারই জায়গা ধরে নিয়ে, এই যে দেখো ব্যাগপত্রগুলো রেখেছি, তো তার জন্য সবার জায়গা ধরে নিয়ে আমরা আপাতত এখানে তো কিছুক্ষণ বসতে হবে। তারপর আবার এখানে কিছুক্ষণ বসতে হবে, তারপর আবার ওইখান থেকে ট্রেন করে যাব। আর রাত 2টো ট্রেন, আর এখন আমরা চলে এসেছি অনেকটা আগে। তো তাই তো চলো এখন আপাতত বসি, কিছুক্ষণ ওয়েট করি, আর তারপর ট্রেনটাও আসুক। আর তোমরাও থাকো আমার সাথে। তো এই যে দেখো আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। আর আমরা এখন এখানে এই যে বসে আছি সবাই, মানে প্ল্যাটফর্ম নাম্বার দিয়ে দিয়েছে। আমরা যেখানটা বসছিলাম সেখান থেকে এখানে চলে এলাম, যেহেতু প্ল্যাটফর্ম মতলব কম্পার্টমেন্ট নাম্বার দিয়ে দিয়েছে। তো এরপর ট্রেন আসার অপেক্ষা, আমরা সবাই এখন চাপবো ট্রেনেতে। ট্রেনও চলে এসেছে, এই যে দেখো। আর আমরা এরপর ট্রেনে উঠবো, স্যারও আছে এখানে আমাদের সাথে। তো চলো এবার ওঠা যাক ট্রেনে, কারণ ট্রেনে আগে উঠি, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমরা ট্রেনে উঠে পড়েছি আর বসেও পড়েছি। আর আমার যেহেতু মিডলে সিট রয়েছে, তো সেহেতু এই যে ওপরে দেখো তনু আর ওরা সব আছে, মিনু এইদিকে, ওরা দুজন। আর আমি মিডিলে আছি, আর নিচে স্যার আছে, আর তাইনও আছে। তো এবার যেহেতু মিডিলে সিট, তো সেটু বুঝতেই পারছো, এই যে শুয়ে পড়তে হচ্ছে। তো চলো এখনকার মতো তো শুয়ে পড়ি, আর তারপর তোমাদের কালকে সকালে দেখা হচ্ছে, কারণ রাতটা তো শুয়ে কাটানো হবে। তো চলো। সকাল হয়ে গেছিলো, আমরা নেমেও পড়েছিলাম। আর তারপর খেয়ে দিয়ে আবার আমরা দেরাদুনের ট্রেনে চেপে পড়েছিলাম। উঠে কিছুটা রেস্টও নিয়ে নিয়েছিলাম। আর এখন আমরা এই ট্রেনেতেই রয়েছি সবাই মিলে। তো দেখো এই যে এখানে সবাই বসে, আর কিছুক্ষণের পর আমরা নামবো দেরাদুনে। তো তোমাদেরকে সেই ভিডিওটা দেখাইনি, অতটা দেখাতে পারিনি, ট্রেনে একই জিনিস তার জন্য। শেষমেশ আমরা পৌঁছালাম দেরাদুন স্টেশনে। এই যে দেখো সবাই আমরা ট্রেন থেকে নেমে পড়েছি এখন। আর এখানে এই যে সবাই যাচ্ছে এগুতে, আমরাও যাচ্ছি। তো এখান থেকে খেয়ে দিয়ে এরপর হোটেল যাব, তোমাদেরকে তো বললাম। তো চলো এখন যাই, খাবার কি দেয় না দেয়।
আমরা এখন এই যে দেখো রেস্টুরেন্টে বসে আছি খাবার খাওয়ার জন্য, আর অর্ডার দিচ্ছি চিকেন আর তোমার রুটি আছে, সবাই মিলে খাবো বলে, কারণ প্রথমে খিদেও পেয়েছে, অনেক জার্নি হয়েছে। চলো খেয়ে নিই চিকেন আর রুটি, আমাদের দেখাবো। আর সবাই এখন খাওয়ার জন্য বসে, এখন সবারই প্রচন্ড খিদে পেয়ে গেছে, এখানে জার্নি করে অনেকটা তার জন্য। তো এখন দিই, তারপর আবার হোটেল যাব। তারপর মর্নিং সবাইকে। তো সকাল সকাল এই যে আমরা সবাই স্নান টান করে বেরিয়ে পড়েছি একটু রাস্তা দিয়ে, এই আশেপাশে জায়গাটা একটু ঘুরে দেখবো, তার জন্যে আমরা এখন সবাই মিলে বেরোইনি, এই যে মিনু, নীলু, শুশু, আমরা সবাই মিলে কিছুজন মিলে বেরিয়েছি। স্যার বললো তোমরা চা খাবে, তো আমরা বললাম যে হ্যাঁ একটু চাটা খাওয়াবে, আর আশেপাশে জায়গাটা একটু ঘোরা হবে, এই আশেপাশে আমরা যেখানটা রয়েছি সেই জায়গাটা একটু ঘুরে দেখা উচিত। তো সামনে একটা মন্দির রয়েছে দেখলাম, তো চলো মন্দিরটা একটু ঢুকে দেখাই, খুব সুন্দর দেখতে লাগছে বাইরে থেকে। তো চলো, আর তারপর চাটা খাবো, আর তারপর আমাদের সেশনও আছে দুপুরের দিকে, খেয়ে বেরিয়ে পড়েছি IRS যাওয়ার জন্য, সবাই রেডি হয়ে এখন রাস্তায় যাচ্ছি। আর এখান থেকে কিছু অটো বা কিছু করে যাবো, কারণ আমরা যেখানে আছি হোটেলে, তো আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে। আর এরপর যাবো IRS-এ, সেখানে একটা আমাদের সেশন আছে, তো সেশনটার ভেতরে তো তোমাদেরকে দেখানো যাবে না, কারণ সেখানে তো ধরো ক্যামেরা অ্যালাউ থাকে না, বা সেশন করতে করতে তোমাদেরকে আমি ক্যামেরা করে দেখাতে পারবো না। তো সেহেতু ওখানে পুরো জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, IRS-টা গোটাটা। কিন্তু এবার যদি গোটাটা আমরা না ঘুরি, মানে শুধুমাত্র যদি ঢুকি ধরে সেশনে চলে যাই সেই জায়গাটা, তো সেই জায়গাটা তোমাদেরকে ঘোরানোর, যেখানটা আমরা যাবো তো সেখানটা তোমাদেরকে ঘোরানোর চেষ্টা করব। আর এখন আমরা এই যে দেখো সবাই পেছন পেছন আসছো, সবাই আমরা এখন ইউনিফর্মে আছি, আর এখান থেকে অটো বা গাড়িতে করে যাব। আর এই যে সামনে ম্যামও রয়েছে, আমাদের স্যারও আছে পেছনে, তো সবাই মিলে এখন যাচ্ছি। আর কিছু কোনো খাওয়া হয়নি, খেয়েও নেবো যার পথে, খাওয়া দাওয়া করে তারপর, কারণ আমাদের লাঞ্চের পর আফটারনুনে আমাদের সেশন আছে, তো লাঞ্চ করে নিয়ে তারপর আমরা যাবো আর কি ওখানটাতে। তো ওখানে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, ওখানে একটা রেস্টুরেন্টে খেয়ে নিলাম, ভাত ডাল পনিরের তরকারি করেছিল। আর আমরা এখন এই অটো স্ট্যান্ডে, এই যে দেখো পেছনে সব অটোগুলো রয়েছে, আর অটো স্ট্যান্ডে এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি রোদের মধ্যে। স্যার আমাদেরকে রোদের মধ্যে দাঁড় করে রেখে দিয়েছে, তো এই যে দেখো স্যার আমাদের রোদের মধ্যে দাঁড় করে রেখে দিয়েছে এখানে, এত গরমে রোদে। তো চলো এবার অটো ধরবো, আর তারপর এখান থেকে যাবো IRS, একটু পর সেশন আছে আফটারনুনে লাঞ্চের পর। তো চলো এখন যাই, আপাতত রোদের মধ্যে দাঁড়িয়ে থাকি, কি আর করা যাবে। অটোতে বসতে পারছি কুচুকুচি করে বাচ্চাদের। তো এরপর আমরা যাবো IRS-এ, ওই যেখানে ইনস্টিটিউশনটা আছে, ডিজি যেখানে আছে, তো সেখানে এখন যাবো। এখন এটা অটো করেই যাবো, আর অটোতে পাঁচজনতে বসে যেতে দেখো কি অবস্থা আমাদের পাঁচজনের। এখন আছে 2-3টে অটোতে আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলো এখন ধরে যাই, অটোটা প্রচুর নড়বড় করছে, পড়ে যাবো। এখন যাই, তারপর আবার তোমাদের সাথে হবে কথা সমস্ত কিছু। Staring photo. Don't forget the way you look me in the eyes, and I keep you. আমরা IRS চলে এসেছি, এই যে পেছনে যে ইনস্টিটিউশন, এইটা হচ্ছে IRS এর যে ইনস্টিটিউশন, এই যে দেখো পেছনে লোগো লাগানো আছে। তো এই আমরা চলে এসেছি, অনেকটা দেরি হলো আসতে, কিছুটা টাইম সময় লেগে গেল। তো আমরা এখন এখানে সবাই দাঁড়িয়ে আছি, আর স্যার ওখানে গেছে পারমিশন নেওয়ার জন্য।
তো পারমিশন পেলে আমরা চলে যাব ভেতরে। তো চলো, আর যার সময় তো তোমাদের দেখাবো তোমাদের। बैनर लगा दिया তো চলো, ठीक ठाक नहीं आया। এই যে স্যার আসছে। ওখানে আইআরএস সেশন তো হয়ে গেছে, মোটামুটি দেখে নিলাম সমস্ত স্যাটেলাইট এসব। ভেতরে ভিডিও করতে পারিনি কারণ অ্যালাউ নেই তাই। আর এখন আমরা যাচ্ছি, এই যে দেখো এফআরআই যাচ্ছি, ওখানেও মানে সেশন আছে, দেখবো আর কি ভেতরে ঢুকে। তো ওরা আগে চলে গেছে, আমরা লাস্টে আছি। আমাদের অটোতে কিছু প্রবলেম হয়েছিল, তো তার জন্যই প্রথমবারও তাই আমরা রাস্তা খুঁজে পাইনি। ওরা আগে গেছিলো, সেকেন্ডবারও তাই আমাদের অটোটা প্রথমে আছে, কিন্তু কি হয় সববারে গিয়ে লাস্টে যায়, কারণ কিছু হয় কিছু না কিছুটা হয়ে যাচ্ছে আজকের দিনটাতে। তো চলো এখন যাচ্ছি, আমরা সবাই এখন অটো দিয়ে আছি। আর এখানে অনেক কিছু দেখছি, পাহাড়ে এই যে বাইরে থেকে ভিউটা সত্যি খুব সুন্দর লাগছে। আর আমরা উপরে আছি তো অনেকটা বেশ দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো আমি যাচ্ছি এফআরআই। আর মতলব তো চারপাশে ভিউটা সত্যি খুব দারুণ, পাহাড়ের এইখানে জায়গাটা সত্যি এত দারুণ লাগছে না দেখতে চারদিকে। আর এইদিকে পুরো জায়গাটা দেখো, এত সুন্দর জায়গাটা। সবাই যখন ছবি তুলছে বুঝতে পারছো, ভালো জায়গায় এলে ছবি মাস্ট সেলফি। আর আমার এখানে এসে ঠান্ডাটাও লেগে আছে, মানে কালকে রাতেবেলা স্নান করেছি, আর তারপরে আজকে সকালবেলা তো খুব সকালবেলা স্নান করা হয়েছে, তো তার জন্য হয়ে গেছে, ঠান্ডা লেগে আছে। তো চলো ঘোরাঘুরি হয়ে গেছে, এবার যাই। আর জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখাই, দেখো কি সুন্দর জায়গা, মানে এত সুন্দর, মানে পুরোনো দিনে দারুণ সুন্দর জায়গাটা দেখতে। তো চলো।
আমাদের পুরো মিউজিয়ামটা ঘোরা হয়ে গেছে। মানে মানে অনেকগুলো ইয়ে তো মানে কলকাতা মিউজিয়াম হয়তো তোমরা দেখেছো, তো পুরোপুরি সেরকমই এখানকার মিউজিয়ামটাও। তো আমরা পুরোটা ঘুরে নিলাম। আর বাইরের এখানটার ভিউটা কি জাস্ট অসাধারণ, জাস্ট অসম ভিউ। তুমি দেখো পরে এখানটা সানসেট হচ্ছে, আর এই যে এখানটাতে পুরো এই যে পুরো রোড যাচ্ছে, আর ওখানে তোমার কাগজ ফুলে পুরো গাছ আছে, আর এখানটা এই সামনে এই যে মিউজিয়াম। এত সুন্দর ভিউ, মানে দারুণ লাগছে, মানে পুরো আর পুরোটা গাছে ভর্তি, পুরো সবুজে ভর্তি। তো তার জন্য এত সুন্দর লাগছে এখানে পুরো জায়গাটা। আমার তো দারুণ লেগেছে, দারুণ মানে। আর বুঝতেই পারছো, আর আমি সত্যি খুব সবুজ ভালোবাসি, কারণ সবুজে দেখতে পেলে এই যে এখানে ঘাস সমস্ত কিছু সবুজ টবুজ আমার এত ভালো লাগছে। জানি না কার কি ভালো লাগছে, তবে আমাদের সবারই প্রায় মোটামুটি খুব ভালো লেগেছে এখানে জায়গাটা। IRS থেকেও এখানটা সব ভালো লেগেছে, কারণ IRS এ ভিডিও করতে দেয়নি, তাই তোমাদের দেখাতেও পারবো না। তো এখানটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। তো চলো এখন আপাতত ফটো টটো তুলে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আবার আমরা ওখান থেকে এসে FRI থেকে এসে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে। এখন মোমো খাবো তার জন্য। আর চলো তারপর তোমাদের দেখাবো মোমো খেলাম। মোমো এখানে পাহাড়ি এলাকায় মোমো নাকি খুব সুন্দর হয়, কারণ যারা এসেছিল, আমি তো আসিনি এরকমভাবে পাহাড়ি এলাকা। তো তার জন্য মোমোটাও খাবো আমরা। আর এই যে মার্কেটটাও ঘুরবো একটু। তো চলো এখন মোমো খাই আর মার্কেটটাও ঘুরি। এইটুকুই। আজকে সন্ধ্যে থেকে টাইমটা সত্যি খুব সুন্দর কাটলো। প্রথমে আমরা মোমো খেয়েছিলাম, আর তারপর গোটা মার্কেট ঘুরলাম, তারপর গেছিলাম গুরুদুয়ারাতে, সেখানটাও খুব সুন্দর কাটলো। তো আজ সকাল থেকেই টাইমটা খুব ভালো কেটেছে। তো আজকে এখনকার মতো ভিডিও এইটুকুই। আর আমরা এসেছি আজকে খেতে। তো চলো খাবারটা দেখে না আমরা কি খাচ্ছি, আর আমার সাথে থেকো অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খাবারে ছিল চুরচুর নান আর পানির আর ছোলা।